बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम मास्टर्स फाइनल ईयर प्रिय शिक्षार्थीबृंद जियोमेट्री अफ डिफेंस एंड मैनिफोल्ड्स नहीं आज के आलोचना तुम्हारे स्वागत जाना आज के चैप्टर 7 मैपिंग अफ सरफेस नहीं आलोचना करब इखने कैकटी डेफिनेशन साथ परिचित होब आगे मैपिंग बोलते हमें कि बुझी मैपिंग बोलते आसले दूटी सेट के कल्पना करब प्रथम प्रथम एक सेट एखे देखते डोमेन ए नाम सेट टी बी नाम सेट टी को डोमेन एवं एक लक्षणीय जिनिस डोमेनर जो इलिमेंटगुलर साथे को डोमेनर जो इलिमेंटगुलि सम्पर्क होगुल आलदा एक नाम से हलो रेंज एवं ये जो मैपिंग अर्थात फांगशन गठन करी तो चिन्ह दिए प्रकाश करी एफ इज ए मैप फ्रम ए इंटू बी इत्यादि जिसगल तुम्हारा अनेक जाना आन टू एंड ऑन टू मैपिंग एकटू आगे देखिल इलिमेंटगुलो जो सम्पर्क जे बी सेटर इलिमेंटर साथ सम्पर्क होते जो रेंज पे से रेंजटी जो पा जाए अर्थात अतिरिक्त को इलिमेंट जो ना थे से जाए ऑन टू एवं अर्थात जो को डोमेन पा जाए को डोमेन बोलते द्वितीय सेटे कोनो उपादान जो सम्पर्कयुक्त होते बाद पड़े जाए से को डोमेन है और को डोमेन हम से इन टू मैपिंग वन वन एंड वन टू इखने एक देखते हमारे एक इलिमेंटर साथी इलिमेंटर सम्पर्क आवं कलियो भाव एखे रेंज और को डोमेन समान हो गए विधा ये वन टू मैपिंग एक इलिमेंटर साथी इलिमेंटर सम्पर्क ये वन वन मेनी वन एखे बेस किछु इलिमेंटर साथे ए सेटर किछु इलिमेंटर साथे बी सेटर एक इलिमेंटर सम्पर्क होने देखते जो जदि ए फांगशनटी जो साइन एक्स है तो साइन एक्स जीरो डिग्री 180 डिग्री 360 समस्त मानगुलर जो एक मान दे जीरो डिग्री और 30 डिग्री साइन 150 डिग्री साइन 390 डिग्री ए मानगुलर जो साइन फांगशन मान दे 0.5 अर्थात हाफ मान दे से क्षेत्र में एटक मेनी वन अर्थात दुयर अधिक डोमेनर मान कारण रेंजे एक मान पा जाए एक क्षेत्र में असंख्य मान पाई से मेनी वन बोली इनवर्स मैपिंग जानी जे एभवे अर्थात एफ इज ए फांगशन और मैपिंग फ्रम ए इन टू बी जो ए रकम है तो हमें एफ इनवर्स के बी इन टू अर्थात एखे डोमेन ए बी हलो को डोमेन रेंज से क्षेत्र में ए डोमेन बी रेंज हम तर इनवर्स है बी डोमेन हो जाए ए रेंज हो से क्षेत्र में डेफिनेशन भाव दीते यो जाना जिनिस से क्षेत्र में एक जिनिस ख्याल रखते हैं जो इनवर्स मैपिंग पे चाहते से बजेक्टिव अर्थात वन वन एवं वन टू होते हैं से कथाटी क्योंकि खूब गुरुत्वपूर्ण हमारे होमोमॉर्फिज्म होमोमॉर्फिज्म मैपिंग और टोपोलॉजिकल जेटा बोलते कि वन वन एवं वन टू हो फंक्शन की कंटिन्यूअस हो कंटिन्यूअस जो है तो इनवर्सो कंटिन्यूअस जो है तो क्षेत्र में फंक्शन मैपिंग होमोमॉर्फिज्म कन्फर्मल मैपिंग खूब गुरुत्वपूर्ण हमें जो दूटी सरफेस एस एवं एस स्टार बा एस बार देवा है अनेक समय और कार्वर मध्यवर्ती अंगेल जो एक थेटा है एस स्टार एस एस सरफेस एवं एस स्टार सरफेस क्षेत्र में जदि से अंगेलटी एस स्टार है पी जदि को एस सरफेस ऊपर जेको एक बिंदु एवं पी डैश जदि एस सरफेस एस डैश एस स्टार सरफेस ऊपर एक बिंदु है तो क्षेत्र में सम्पर्क पा अर्थात एस एस स्टार जदि मैप कर से क्षेत्र में पा थेटा एक थेटा डैश सत्यटा पा एखान सत्यटा बेर करते अर्थात थेटा और थेटा स्टार जो समान जाए से क्षेत्र में फर्स्ट फंडामेंटल कोएफिशिएंटगुलो समान जाए ये मूलत यटार प्रमाण दीते जिनिसगुलो एक मन रखते हैं आइसोमेट्रिक मैपिंग आइसोमेट्रिक मैपिंग बोलते से मैप बोलछि आबार जे दुटी जदि सार्फेस है तो एदेर जदि मेट्रिक समान जाए अर्थात लाइन इलेवन डी एस स्क्वायर इक्वल टू डी एस स्क्वायर जो समान जाए तादेर फर्स्ट फंडामेंटल फर्म जो कोएफिशिएंटगुलो आछे सेगुलो किन्तु समान हो जाए तो क्षेत्र में मैपिंग हलो आइसोमेट्रिक दुटी प्यारामिटार जो प्यारामिट्रिक जो कार्व से कार्वर मध्यवर्ती जो अंगेल थेटा हमें एक बेर करा दरकार जेमन आप देखते इखने जदि यू प्यारामिट्रिक
এক্ষেত্রে আমাদের আমরা যদি এইরকম নাম দিই ডিএক্স অর্থাৎ এক্স ইকুয়াল টু যদি এক্স ইউভি ধরা হয় সারফেসের ইকুয়েশনকে যদি আমরা এভাবে ধরি তাহলে এটি আমরা পাবো এক্স ইউ ডি ইউ প্লাস এক্স ভি ডি ভি এবং এটিকে যদি আমরা ভি প্যারামেট্রিক ধরি তাহলে সেক্ষেত্রে এটিকে যদি আমরা ডেল এক্স দিয়ে প্রকাশ করি এটিকে আমরা ডিএক্স দিয়ে প্রকাশ যদি করি এই যে তাহলে এটি হবে ডেল এক্স ইকুয়াল টু হবে এক্স ইউ ডেল ইউ প্লাস এক্স ভি ডেল ভি এদের মধ্যবর্তী কোণ যদি থেটা হয় তাহলে আমরা থেটা গল্ট পাবো অর্থাৎ সংক্ষিপ্তভাবে যদি আমরা লিখি কস থেটা গল্ট পাবো আমরা ডিএক্স ডট ডেল এক্স ডিভাইড বাই ডিএক্স ডেল এক্স তাহলে এ দুটি ডট প্রোডাক্ট যদি আমরা করি তাহলে এখান থেকে পাবো এক্স ইউ ডি ইউ ডেল ইউ প্লাস এটি আমাদের এক্স ইউ ডট ইউ আবার সরাসরি ই লিখতে পারি অর্থাৎ এক্স ইউ এর সাথে এক্স ইউ ডট প্রোডাক্ট করলে এই পাবো প্লাস এফ ডেল ইউ ডি ইউ ডেল ইউ প্লাস ডেল ভি প্লাস ডি ভি ডেল ইউ প্লাস জি ডি ভি ডেল ভি ডিভাইড বাইড আমরা জানি যে এক্ষেত্রে আমাদের এই মান দুটি আমরা এইভাবে লিখতে পারি ডিএস এবং ডেল এস আমরা এদের জানা জিনিস এগুলো আমরা দেখেছি এর আগে ইকুয়াল টু ই ডি ইউ বাই ডিএস ডেল ইউ বাই ডেল এস প্লাস এফ ডি ইউ বাই ডিএস ডেল ভি বাই ডেল এস প্লাস ডি ভি বাই ডিএস ডেল ইউ বাই ডেল এস প্লাস জি ডি ভি বাই ডিএস ডেল ভি বাই ডেল এস তাহলে এ মানগুলোকে আমরা যদি এভাবে লিখি এখন এটা এল ওয়ান দি এটা এল টু এফ এল ওয়ান এম টু প্লাস এল টু এম ওয়ান প্লাস জি এম ওয়ান এম টু এখানে আমরা ধরেছি কি এল ওয়ান ইকুয়াল টু ডি ইউ বাই ডিএস এল টু ইকুয়াল টু আমরা ধরেছি ডেল ইউ বাই ডেল এস এম ওয়ান ইকুয়াল টু ডিভি বাই ডিএস এবং এম টু ইকুয়াল টু ডেল ভি বাই ডেল এস এ মানগুলো আমাদের ধরে নেওয়া জিনিস এবং এগুলো আমরা পরে দেখবো এগুলোর নাম কি অতএব কস থেটা ইকুয়াল টু আমরা পেলাম এটি আমাদের অনেক ফর্মুলাতে কাজে লাগবে তাহলে এখানে এল ওয়ান এল টু আমরা সামনে এর ব্যাখ্যা দেবো এল ওয়ান এল টু বলতে কী বুঝি একটি ইম্পর্টেন্ট আমরা থিওরি নিয়ে আলোচনা করবো ফাইন্ড দ্য নেসেসারি অ্যান্ড সাফিসিয়েন্ট কন্ডিশনস ফর এ ডিফেন্সিবল হোমোমরফিজম বিটুইন টু সারফেসেস এস অ্যান্ড এ স্টার টু বি কনফর্মাল আমরা একটু বলছিলাম যে কনফর্মাল যদি হয় তাহলে থেটা ইকুয়াল টু থেটা স্টার হবে এবং সেখান থেকে আমরা প্রমাণ দেব এটি এবং যদি সাফিসিয়েন্ট কন্ডিশনে যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমরা এটি ধরে নেব উল্টাভাবে প্রমাণ করবো থেটা ইকুয়াল টু থেটা ড্যাশ এই তাহলে আমরা যদি এস সারফেসের ক্ষেত্রে আমরা কল্পনা এবং এ সিস্টার দুটি সারফেসের ক্ষেত্রে যদি আমরা এই বিন্দুগুলি এই জিনিসগুলি কল্পনা করি অর্থাৎ এস যদি আমার একটি সারফেস হয় এবং এ সিস্টার যদি একটি সারফেস হয় তাহলে এস সারফেসের ক্ষেত্রে পি বিন্দু এবং ঠিক এস স্টার সারফেসকে আমরা পি স্টার বিন্দু কল্পনা করি এখানে আমাদের এল ওয়ান এম ওয়ান এবং এল টু এম টু এ দুটি যদি আমাদের ইউ এবং ভি প্যারামেট্রিক যে আমাদের কার্ভ আছে তাতে যদি ডিরেকশন কোএফিসিয়েন্ট অর্থাৎ ডিরেকশন কোসাইন যদি এরকম হয় তাহলে এস স্টার তলের ক্ষেত্রে আমরা এরকম নাম দিতে পারি এম ওয়ান স্টার এবং এল টু স্টার এম টু স্টার এগুলো তো অনেক সময় বার ব্যবহার করা হয় তো যাই হোক আমরা এটা ধরতে পারি তাহলে সেক্ষেত্রে এই সারফেসের ক্ষেত্রে যদি আমাদের অ্যাঙ্গেলটা থেটা হয় এবং এই সারফেসের যদি থেটা ড্যাশ থেটা স্টার হয় তাহলে আমরা এখান থেকে পাবো একটু আগে যে ফর্মুলাটা আমরা দেখছিলাম কস থেটা ইকুয়াল টু ই এল ওয়ান এল টু এফ এল ওয়ান এম টু প্লাস এল টু এম ওয়ান প্লাস জি এম ওয়ান এম টু
এবং এই ক্ষেত্রে আমরা cos থিটা স্টার ইকুয়াল টু যদি ধরি e স্টার l1 স্টার l2 স্টার প্লাস f স্টার l1 স্টার m2 স্টার l2 স্টার m1 স্টার প্লাস g স্টার m1 স্টার m2 স্টার এটা আমরা যদি ধরে নিই তাহলে আমরা এখানে যদি এদের সমীকরণ নাম্বার দিয়ে রাখতে পারি ইচ্ছা করলে এখন আমরা একটু আগে দেখছিলাম যে l1 বলতে আমরা ধরেছি l1 ইকুয়াল টু du বাই ds তাহলে আমরা যদি l1 স্টারকে আমরা দেখি l1 স্টার ইকুয়াল টু যদি লিখি তাহলে আমরা লিখতে পারি du বাই ds স্টার এটিকে আমরা লিখতে পারি du বাই ds ds বাই ds স্টার এটির মান আমাদের জানা আছে তাহলে এটি আমরা লিখতে পারি l1 এবং এ মান টু আমাদের নতুন একটা অজানা মান সেটি আমরা নতুন কিছু ধরে নেব একটু পরে আমরা দেখব ঠিক m1 স্টার যদি আমরা ব্যাখ্যা দিই তাহলে পাবো du বাই d s স্টার ইকুয়াল টু dv বাই ds dv বাই ds ds বাই ds স্টার এটা আমরা আগের সম্পর্কে দেখেছিলাম সেক্ষেত্রে আমরা এটিকে লিখতে পারি এম ওয়ান এবং কাক তাহলে হবে দুটি একই জিনিসগুলো আসছে তো সবগুলোতে আমাদের বাকি এল টু এম টু এগুলো বের করলো আমাদের ডিএস বাই ডি স্টার আসবে এগুলোকে আমরা যদি কোনো একটা নাম দিয়ে দিই সাপোজ রো নাম দিলাম দিতে পারি তাহলে এল ওয়ান স্টার যদি এটি হয় তাহলে এল টু স্টার ইকুয়াল টু আমরা এইভাবে লিখতে পারি এল টু রো এবং এম ওয়ান স্টার এম টু স্টার ইকুয়াল টু লিখতে পারি এম টু রো তাহলে এ মানগুলি এখন যদি দুই নম্বর সমীকরণে বসে দিই তাহলে অতএব আমরা পাবো cos theta star equal to তাহলে e star আমরা e star এখানে থাকবে l1 star এর মান বসাবো আমরা l1 rho l2 star এর জন্য বসাবো l2 rho অর্থাৎ rho square টি আমাদের কমন চলে আসবে প্রতিটি টার্মে মান বসালে আমরা rho star পাবো আর l1 এবং l2 গুলোতে star গুলোতে এই স্থান দখল করবে f l1 m2 plus l2 m1 প্লাস জি স্টার এম ওয়ান এম টু এখন আমরা যদি একটু আগে দেখছিলাম যে যদি কনফর্মাল হতে হয় তাহলে থেটা ইকুয়াল টু থেটা স্টার হবে তাহলে আমরা এই সমীকরণটিকে এইটাকে যদি আমরা রিপ্লেস করি এটা দিয়ে অর্থাৎ এটা আর এটা যদি সমান হয়ে যায় তাহলে আমরা এই জায়গাতে লিখতে পারি অর্থাৎ এক নম্বর সমীকরণ আমাকে লিখতে পারি অর্থাৎ cos থেটা স্টার ইকুয়াল অথবা এটাকে আমরা cos থেটা লিখতে পারি ইকুয়াল টু আমরা লিখতে পারি এটা রিপ্লেস করতে পারি থেটাকে থেটা স্টার দিয়ে ই এল ওয়ান এল টু প্লাস এফ এল ওয়ান এম টু প্লাস এল টু এম ওয়ান প্লাস জি এম ওয়ান এম টু এখন এটি আমার cos থেটা স্টার এটি আমার cos theta star এটি তাহলে এটি এবং এটি আমাদের এখন সেম জিনিস অর্থাৎ এটা তাহলে এটা এটা আমাদের সমান হয়ে যাবে দুই বাম দিক সমান যেহেতু ডান দিক সমান হয়ে যাবে অর্থাৎ এ অংশ এবং এ অংশ এগুলো আমাদের কাকতালে হবে সব একই রকম মিলে যাবে তার মানে আমরা এখান থেকে লিখতে পারি ই ইকুয়াল টু রো স্টার ই ড্যাশ ইমপ্লাইজ e by e star equal to লিখতে পারি rho star rho square অনুরূপভাবে আমরা সবগুলো লিখতে পারি f star এবং f star equal to এগুলো আমরা মান একই রকম মান ধরতে পারি অর্থাৎ আমরা লিখতে পারি f equal to rho star rho square f star অনুরূপভাবে আমরা f by f star equal to rho square এবং g by g star equal to রো স্কোয়ার একই জিনিস আমাদের তাহলে সেক্ষেত্রে সবগুলো যদি একই হয় আমরা এখানে লিখতে পারি এফ বাই এফ স্টার ইকুয়াল টু জি বাই জি স্টার ইকুয়াল টু রো স্কোয়ার তাহলে আমরা এই সম্পর্কটি পেলাম এখন আমরা যদি রো স্কোয়ারকে বাতিল করে দিই তাহলে আমার মূল সম্পর্ক হবে ই বাই ই স্টার ইকুয়াল টু আমরা মান পেলাম অতএব
e by e star equal to f by f star equal to g by g star. এটা আমরা বলছিলাম যে এই সম্পর্ক আমরা পেয়ে যাব, এটি আমার নেসেসারি কন্ডিশন। এখন আমরা ধরেছিলাম কি থেটা ইকুয়াল টু থেটা ওয়ান থেকে আমরা মান বের করলাম নেসেসারি কন্ডিশন। এবার আমরা সাফিসিয়েন্ট কন্ডিশনে যাব, অর্থাৎ আমরা দেখব যে যদি ইটি সমান হয়ে যাবে, উল্টা হয়ে বলবো আমরা এখন বলবো যে সাফিসিয়েন্ট কন্ডিশন প্রমাণের জন্য আমরা জানি ইটি সমান একটি মান আমরা দিতে পারি রো স্কোয়ার, তাহলে অতএব আমরা ই ইকুয়াল টু পাবো রো স্কোয়ার ই স্টার, এফ ইকুয়াল টু পাবো আমরা রো স্কোয়ার এফ স্টার। আমরা উল্টা হয়ে প্রমাণ যেটা দিই জি ইকুয়াল টু হবে রো স্কোয়ার জি স্টার। এই মানগুলো যদি আমরা এখন এফ জি এখন মানগুলো বসে দিই আমরা একটি সমীকরণে, তাহলে অর্থাৎ ই ইকুয়াল টু ই এর মান যদি আমরা এখানে বসে কস থিটা হলে তাহলে এই জিনিসগুলো আমরা পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের মানগুলি আসবে, যদি এখানে আমরা মান বসাই তাহলে একই জিনিস মান পেয়ে যাবো, অর্থাৎ ই এর এই এই থিটা যদি মান আমরা পাবো অতএব কস থিটা ইকুয়াল টু লিখতে পারবো ই এর রাতে লিখবো রো স্কোয়ার কমন ই স্টার এল ওয়ান এল টু প্লাস এফ এল ওয়ান এম টু এল টু এম ওয়ান প্লাস জি স্টার এম ওয়ান এম টু। তাহলে আমি কস থেটা ইকুয়াল টু পেলাম আর আমার কস থেটা স্টার ইকুয়াল টু আমরা এই মান, তার মানে অতএব আমরা এখান থেকে পেয়ে যাবো যদি এটি হয় আমাদের, তাহলে সেক্ষেত্রে আমার হয়ে যাবে এই সমীকরণ আমার যদি তিন নম্বর দিই এটিকে চার নম্বর দিই তাহলে আমরা তিন এবং চার স্পষ্ট আমাদের করে দেয় যে অতএব থেটা ইকুয়াল টু থেটা স্টার, তাহলে এটি আমাদের সাফিসিয়েন্ট কন্ডিশন, এটি ছিল আমাদের নেসেসারি কন্ডিশন এবং উল্টাভাবে আমরা প্রমাণ করলাম সাফিসিয়েন্ট কন্ডিশন, তাহলে এটি আমাদের প্রমাণ হল। এ অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো টি-শর্ট থিওরেম, স্টেট অ্যান্ড প্রুভ টি-শর্ট থিওরেম। স্টেটমেন্টটি একটু আলোচনা করা যাক, এটি কিন্তু প্রশ্ন আকারে দেওয়া থাকবে এভাবে স্টেট অ্যান্ড প্রুভ টি-শর্ট থিওরেম, এটি আমাদের জানতে হবে। অর্থাৎ আগে আমরা দেখছিলাম যে এস সারফেস অ্যান্ড এস স্টার সারফেস, এক্ষেত্রে আমাদের এটি হবে আমাদের ডিফারেনশিয়াল হোমোমরফিজম হবে, এবং সেটি হবে কি যে যদি অর্থোগোনাল ডিরেকশনে থাকে, অর্থাৎ এদের ক্ষেত্রে থিয়েটার মান যদি আমাদের 90 ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের দেখাতে হবে কি যে এস স্টারও কিন্তু আমাদের অর্থোগোনাল হবে সেই, এবং এক্ষেত্রে আমরা এস স্টারকে অর্থোগোনাল ধরে নিয়ে আমরা তার দেখবো যে এ সাথে যৌক্তিকতা গতক্ষণে। তার মানে টি-শর্টের থিওরিতে আমরা ফার্স্টে আমরা বলতে পারবে কি যেহেতু ওরা বলছে, অর্থাৎ আমরা আগের মতোই এস একটি তল এবং এস স্টারের একটি তল, এখানে একটি পি বিন্দু যদি নেওয়া হয় এর একটি পি বিন্দু, এর একটি অ্যাঙ্গেল যদি থেটা হয় এর একটি অ্যাঙ্গেল হবে থেটা স্টার, তাহলে আমরা এর যদি ডিরেকশন কোসাইনগুলো এল ওয়ান এম ওয়ান হয় এল টু এম টু হয় তাহলে এর ডিরেকশন কোসাইন হবে এল ওয়ান স্টার এম ওয়ান স্টার এল টু স্টার এম টু স্টার, তাহলে সেক্ষেত্রে আমরা পাই অতএব কস থেটা ইকুয়াল টু ই এল ওয়ান এল টু এফ এল ওয়ান এম টু প্লাস এল টু এম ওয়ান জি এম ওয়ান এম টু। এখন আমাদের অ্যাঙ্গেলের মান যেহেতু থেটা ইকুয়াল টু যেহেতু জিরো, সেক্ষেত্রে আমরা থেটার মান যেহেতু আমাদের 90 ডিগ্রি সেক্ষেত্রে এই মানটিকে আমরা জিরো ধরে নিতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি ই এল ওয়ান এল টু প্লাস, আমরা যদি একটি কাজ করি একটি শর্ট করতে চাই ই এল টু প্লাস এফ এম টু ইন্টু এল ওয়ান প্লাস এফ এল টু প্লাস জি এম টু এম ওয়ান ইকুয়াল টু জিরো, তার মানে এটিকে আমি জিরো ধরে আমরা শুধু এল ওয়ান আর এম ওয়ান কমন নিয়েছি, তাহলে এরকম একটা জিনিস পেতে পারি। তাহলে এখান থেকে আমরা অনুরূপভাবে যদি আমরা এস স্টার সারফেসের ক্ষেত্রে কল্পনা করি এবং তাদের ক্ষেত্রে যে আমরা কস থেটা স্টার ইকুয়াল টু পাবো ই স্টার এল ওয়ান স্টার এল টু স্টার প্লাস
এপি স্টার এল ওয়ান স্টার এম টু স্টার প্লাস এল টু স্টার এম ওয়ান স্টার জি এম ওয়ান স্টার এম টু স্টার। এক্ষেত্রে আমরা আগের মতো আমরা যদি যেহেতু অর্থগোনাল যদি ডিরেকশনে থাকে তাহলে আমাদের অর্থাৎ এল ওয়ান এম ওয়ান এগুলো তো আমরা এর আগে বলেছি যে এগুলো হলো আমাদের ডিরেকশন কোএফিসিয়েন্ট অথবা ডিরেকশন কোসাইন্স কেউ বলে। তাই ঠিক একই ক্ষেত্রে এই থেটা এসি স্টার প্লেন এ সারফেসের উপরেও আমাদের এইগুলো তার এই শর্ত অনুযায়ী আমরা এই মানগুলি পাই। এখন একইভাবে যদি আমরা অর্থগোনাল ডিরেকশনের ক্ষেত্রে আমরা পাবো ই স্টার এল ওয়ান স্টার এল টু স্টার প্লাস এপি স্টার এম ওয়ান স্টার প্লাস জি স্টার এম ওয়ান স্টার এম টু স্টার ইকুয়াল টু জিরো হয়ে যাবে। এখন আমাদের যে সম্পর্কগুলি জানা আছে সেটা হলো এল ওয়ান স্টার ইকুয়াল টু আমরা জানি অর্থাৎ আমরা জানি এল ওয়ান ইকুয়াল টু ডি ইউ বাই ডি এস। তাহলে এল ওয়ান স্টার ইকুয়াল টু আমরা লিখতে পারি ডি ইউ বাই ডি এস স্টার ইকুয়াল টু ডি ইউ বাই ডি এস ডি এস বাই ডি এস স্টার। তাহলে এই মানটিকে আমরা লিখতে পারি এল ওয়ান রো এর আগে আমরা দেখেছি। ঠিক একইভাবে এম ওয়ান স্টার ইকুয়াল টু আমরা দেখেছি ডি ভি বাই ডি এস স্টার ইকুয়াল টু ডি ভি বাই ডি এস ডি এস বাই ডি এস স্টার ইকুয়াল টু এম ওয়ান রো অর্থাৎ এ মানগুলিকে আমরা রোর নাম দিচ্ছি। তাহলে অনুরূপভাবে আমরা পাবো এল টু ইকুয়াল টু এল টু স্টার ইকুয়াল টু এল টু রো এবং এম টু স্টার ইকুয়াল টু পাবো এম টু রো। এ মানগুলি যদি আমরা এখানে এখানে রিপ্লেস করে দিই তাহলে তাহলে আমরা পাবো এখানে রো স্কোয়ার, কারণ এল ওয়ান এল টু আমাদের দুটি মান আসবে সেক্ষেত্রে আমাদের রো স্কোয়ার ই স্টার এল ওয়ান এল টু প্লাস এপি স্টার এল ওয়ান এল এল ওয়ান এম টু এল টু এম ওয়ান প্লাস জি স্টার এম ওয়ান এম টু ইকুয়াল টু জিরো হয়ে যাবে। তার মানে রোই আমরা রোয়ের মান যদি রোই স্কোয়ারকে বাতিল করি তাহলে মান দাঁড়ায় আমরা যদি এরকম একটা সম্পর্ক নিতে চাই ই স্টার এল টু প্লাস এফ স্টার এম টু এর সাথে আমরা এল ওয়ান প্লাস এফ স্টার এল টু প্লাস জি স্টার এম টু এম ওয়ান ইকুয়াল টু জিরো। আমি এখান থেকে রোস্কারকে বাতিল করেছি এবং এর ভিতরে এল ওয়ান এবং এম ওয়ানকে কমন নিয়ে আমরা এই কাজ করেছি। সেক্ষেত্রে আমরা এর আগে একটি বের করে রেখেছিলাম এটাকে যদি আমরা একটি নাম্বার দিই এটিকে একটা নাম্বার দিই তাহলে এক্ষেত্রে আমরা এল ওয়ান এল এল ওয়ান এবং এম ওয়ানের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা যে জিনিসটি পাব সেটি হল আমরা দেখতে পাচ্ছি এইট এরা এবং এরা আনুপাতিক হয়ে যাবে অর্থাৎ তাদের অনুপাত সমান হয়ে যাবে অর্থাৎ ই এল টু প্লাস এফ এম টু ডিভাইড বাই ই স্টার এল টু প্লাস এফ স্টার এম টু ইকুয়াল টু এফ এল টু প্লাস জি এম টু ডিভাইড বাই এফ স্টার এল টু প্লাস জি স্টার এম টু এটি হয়ে যাবে। এখন এখান থেকে যদি আমরা এটিকে সিম্পলিফাই করি তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ই এফ স্টার এল টু স্টার এল টু স্কোয়ার ই জি স্টার এল টু এম টু প্লাস এফ এফ স্টার এল টু এম টু প্লাস
एफ जि स्टार एम टी स्कोर इक्ुअल टू जो एदिक देखुन करी इ स्टार एफ एल टी स्कोर प्लस इ स्टार जि एल टू एम टू प्लस एफ एफ स्टार एल टू एम टू प्लस एफ स्टार जि एम टी स्कोर ये एक सम्पर्क हमारे पेल एटा एक व्याख्या दीते चाह अर्थात आपने जो सम्पर्क पा इम्प्लाइज इ एफ स्टार एक ही रकम गुलो एक दिए कर दी इ स्टार एफ एल टू स्क्वायर ए मानटी आमार केटे जाबे थाकबे प्लस इ जि स्टार एल टू एम टू एल टू एम टू एखाने आछे आमादेर इ स्टार जि एल टू एम टू प्लस एम टू स्क्वायर गुलो आमादेर एफ जि स्टार माइनस एफ स्टार जि एम टू स्क्वायर इक्वल टू जिरो এখন এগুলোকে যদি আমরা এম টু স্কোয়ার দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে এই জিনিসটার যদি আমরা নতুন করে একটা নাম দিই যদি এটা এ ধরি তাহলে এটা আমাদের হবে এল টু বাই এম টু স্কোয়ার প্লাস এটির একটা নতুন নাম দিলাম টু এইচ এল টু এটা এম টু দিয়ে এম টু স্কোয়ার দিয়ে ভাগ করলে আমাদের এটা দাঁড়াবে এল টু বাই এম টু এবং ওটি দাঁড়া যদি নাম দিই আমরা এটির নাম দিই এটি টু এইচ দিলাম এটিকে বি দিলাম তাহলে এটি হয়ে যাবে বি ইকুয়াল টু জিরো তার মানে এটিকে যদি আমরা এই চলকটিকে আমরা নতুন নাম দিই এক্স নাম দিই এক্স স্কোয়ার টু এইচ এক্স প্লাস বি ইকুয়াল টু জিরো তাহলে আমাদের এক্সের একটি দ্বিঘাত হয় অর্থাৎ সেখান থেকে আমরা যে মানটি বের করব অর্থাৎ আমরা এই সমীকরণের নিশ্চায়ক চেক করব যে দেখব যে এই সমীকরণের নিশ্চায়কের মানটি কেমন দেয় সেক্ষেত্রে আমরা এখান থেকে বলতে পারি এটি আমাদের বি অর্থাৎ বি স্কোয়ার আমার সমীকরণ চলে আসছে এটা অতএব সেক্ষেত্রে আমরা বলবো কি এটা অতএব এখান থেকে আমরা ডি ইকুয়াল টু পাবো বি স্কোয়ার মাইনাস ফোর এ সি ই জি স্টার মাইনাস বি স্কোয়ার মাইনাস ফোর ফোর এ বলতে ই এফ ড্যাশ মাইনাস ই ড্যাশ ই স্টার এফ ফোর এ সি বলতে এফ জি স্টার মাইনাস এফ স্টার জি এন স্টারটি আমরা এখন দেখবো এন স্টারটির মান কেমন দেয় তাহলে এটিকে আমরা একটু পুনর্বার করার যদি চেষ্টা করি ই জি স্টার মাইনাস ই স্টার জি হোল স্কোয়ার মাইনাস ফোর ই এফ স্টার মাইনাস ই স্টার এফ এটিকে যদি আমরা ই বাই এফ দিয়ে গুণ করি তাহলে এফ জি স্টার অর্থাৎ এটিকে আমরা যদি গুণ করি তাহলে এফ এফ কেটে যাবে আমরা এখানে এটির সাথে মিল করে লিখতে চাই ই জি স্টার তাহলে এটিকে ই করে দিই এফ বাই ই করে দিই তাহলে ই কেটে যাবে এফ জি স্টার টিকবে তাহলে অর্থাৎ এখান থেকে যদি আমরা এফ কমন দিই তাহলে এভাবে এটি লেখা যাবে এফ বাই এফ বাই ই কমন নিলে তাহলে আমাদের এটা হবে মাইনাস আমার দরকার ই জি স্টার এখন এটির আমি যদি এটাকে আবার যোগ করে দিই প্লাস ই জি স্টার তাহলে এটি বাতিল হয়ে যায় এটি ঠিক আছে এখন আমার দরকার এফ জি স্টার মাইনাস এই এটিকে দিয়ে আমরা উল্টাভাবে গুণ করে দিই এটি কেটে যাবে অর্থাৎ ই বাই এফ এফ স্টার জি তাহলে আমাদের সব ঠিক আছে কারণ এটি এটি কেটে যাবে আমার দরকার এফ জি স্টার এটিতে আমি গুণ করে দিই তাহলে ই কেটে যাবে এফ জি স্টার থাকবে এবং এটা দিয়ে এটা গুণ করলে আমার এফ জি এফ স্টার জি থাকবে আমার এখন দরকার ই জি স্টার মাইনাস
e star g whole square minus 2 e g star minus e star g. এটি এখানে এখানে টু আছে আমার, এখানে আমি টু দেবো, টু এফ বাই ই ইন্টু এটি লিখব ই এফ স্টার মাইনাস ই স্টার এফ এটি। এখন আমার এই পর্যন্ত লেখা হয়েছে, আমার বাকি আছে এখন এইটুক, তাহলে এইটুকু বাকি থাকলে তো আমার মাইনাস ফোর দিয়ে এটি গুণ হয়ে যাবে, অর্থাৎ আমার আরও পড়ে আছে এখানে মাইনাস, তারপর এটিকে আমি স্কোয়ার করতে চাইলে আমার দরকার এটুকু আমি লিখে ফেলি আগে টু এফ বাই ই এফ স্টার মাইনাস ই স্টার এফ এটি আমার দরকার, তার মানে এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার, তাহলে এটি আমার লেখা বেশি হয়ে গেছে, এটি আমি আবার বিয়োগ করে দিই, অর্থাৎ ফোর ই স্কোয়ার বাই ফোর এফ স্কোয়ার বাই ই স্কোয়ার ই এফ স্টার মাইনাস ই স্টার এফ হোল স্কোয়ার এটি বাদ দিলাম। এবং এখানে আমি বলছিলাম যে এই অংশটা আমাদের লেখা হয়নি এখনও, তাহলে বাকি থাকে এখানে মাইনাস ফোর এফ বাই ই, ওখানে থাকে আমার ফোর এটা ই এফ স্টার মাইনাস ই স্টার এফ এবং এই অংশটি এখানে আমাদের থাকে এফ, এফ দিয়ে যদি আমরা এটি এটি যদি গুণ করে দিই তো লসাও এই অংশটা লসাও করি তাহলে আমরা পাবো ই এফ জি স্টার মাইনাস এটি আমার উপরে টি ই, তাহলে ই এফ স্টার জি ভাগ হয়ে যাবে এফ। এখন আমরা এটিকে সমান আমরা এটি লিখতে পারি এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটি আমরা লিখতে পারি ই জি স্টার মাইনাস ই স্টার জি মাইনাস ফর্মুলার আমাদের মাইনাস আসবে টু এফ বাই ই ই এফ স্টার মাইনাস ই স্টার এফ এটি হোল স্কোয়ার হয়ে যাবে। এবং আমার বাকি পড়ে আছে এই দুটি টার্ম, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাইনাস ফোর এফ বাই ই কমন পাবো আমরা, এফ বাই ই যদি কমন নিই এবং এ অংশটা একটা কমন পাবো ই এফ স্টার মাইনাস ই স্টার এফ, তাহলে এখানে আমাদের থাকবে এফ বাই ই কমন নিয়েছি তাহলে এফ, অর্থাৎ এফ দিয়ে আমরা গুণ করে দিব এটা এফ ই এফ ইন্টু ই এফ স্টার মাইনাস ই স্টার এফ বাই ই এফ, এখানে আছে আমাদের এটা কম নিয়েছি আছে আমার এটা সামনে মাইনাস, তাহলে মাইনাস যদি কম নেই এটা প্লাস হয়ে যাবে, এখানে আছে আমার ই এফ জি স্টার মাইনাস ই এফ স্টার জি বাই এফ। তাহলে আমরা এখন আগের মতো এটুকু আমরা লিখতে পারি ই জি স্টার মাইনাস ই স্টার জি মাইনাস টু এফ বাই ই এফ স্টার মাইনাস ই স্টার এফ হোল স্কোয়ার মাইনাস, এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর ইটি যদি আমরা লসাও করি তাহলে ই এফ লসাও হবে, এফের সাথে এফ কেটে যাবে ই স্কোয়ার, অর্থাৎ ফোর বাই ই স্কোয়ার একটু সংক্ষিপ্ত করে দিলাম, এবং এখান থেকে আমরা কমন পাচ্ছি ই এফ স্টার মাইনাস ই স্টার এফ এর সাথে আমাদের থাকবে এখন এটুকু এফ, এফ দিয়ে গুণ হয়ে যাবে তার মানে এফ স্কোয়ার ই এফ স্টার মাইনাস ই স্টার এফ, এবং এখানে আমাদের হবে এটিকে আবার ই দিয়ে গুণ হবে, অর্থাৎ এখানে আমরা যদি ই দিয়ে গুণ করি তাহলে ই স্কোয়ার এফ জি স্টার, অর্থাৎ এখানে এবং এটি হবে আমাদের এটি আমাদের হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে আমরা যে মানটি পাবো সেটি হলো আমরা যদি ই জি কমন দিই, অর্থাৎ এখানে ই স্কোয়ার হয়ে যাবে ই জি যদি কমন দিই তাহলে প্লাস এটি মাইনাস আমাদের এখান থেকে মাইনাস আসবে, যদি ই জি কমন নিয়ে নিই
তাহলে আমাদের পাবো এখান থেকে এফ স্টার জি এফ স্টার জি মাইনাস এটি আমাদের হয়ে যাবে এফ জি স্টার এখান থেকে এবং আমার তাহলে এখান থেকে যদি আমাদের ইজি মাইনাস এফ স্কয়ার করতে চাই এটি আমাদের কমন হয়ে আসবে আবার এটি এফ স্টার ই এফ স্টার হবে এটি ই এ কমন নিলে আমাদের এফ স্টার হবে ইজি কমন নিলে এখান থেকে ই দিয়ে গুণ হবে তাহলে ই এফ স্টার থাকবে ইজি ইজি কমন দিয়ে নিজে তার এটি হবে ই স্টার এফ এখান থেকে আমাদের ইমানটি পাবো কমন পাবো এটি ছিল আমাদের এফ স্টার আর এটি ছিল আমাদের ই স্টার তাহলে এখান থেকে আমরা যে মানটি পাবো সেটি হলো এটি আমাদের আমরা কমন হয়ে যাবে অর্থাৎ ই জি মাইনাস ই জি স্টার মাইনাস ই স্টার জি মাইনাস টু এম পাই ই এফ স্টার মাইনাস ই স্টার এফ মাইনাস ফোর বাই ই স্কোয়ার এটি একটু কমন হয়ে যাবে তার মানে আমার এটি হয়ে যাবে ই এফ মাইনাস ই এফ স্টার মাইনাস ইজ এফ স্টার মাইনাস ই স্টার এফ এটি হোল স্কোয়ার হয়ে যাবে এবং এখানে মাইনাস যদি আমরা কমন নিই তাহলে ইজি মাইনাস এফ স্কোয়ার অর্থাৎ এটিকে প্লাস করে দেওয়া যাবে ইজি মাইনাস এফ স্কোয়ার এখন আমরা দেখতে পাচ্ছি এটি একটি পূর্ণবর্গ কাজে এটি ধনাত্মক মান এবং আমরা এটি জানি এই ইজি মাইনাস এফ স্কোয়ার অর্থাৎ আমরা জানি এইচ ইকুয়াল টু রুট ওভার ইজি মাইনাস এফ স্কোয়ার এই মানটি আমার অলওয়েজ পজিটিভ অর্থাৎ ইজি মাইনাস এফ স্কোয়ার এটি পজিটিভ এটি এই মানটি আমার পজিটিভ বিধায় এটি আমার পজিটিভ এবং এটি এটি আমার একটা পূর্ণবর্গ কাজে এই মানটি আমার অর্থ ডি অলওয়েজ পজিটিভ হবে সেক্ষেত্রে আমরা এর মূলগুলি আসবে আমাদের ডিস্টিং এবং রিয়েল ভ্যালু আসবে যেহেতু আমরা জানি যে ডিসক্রিমিনেন্টের মান যদি ধনাত্মক হয় তাহলে মূলগুলি হয় বাস্তব হয় এবং এটির মান যদি ইকুয়াল হয় তাহলে মূলগুলি সমান হয় এবং যদি ইকুয়াল না হয় তাহলে মূলগুলির ডিস্টিং অর্থাৎ অসমান পৃথক হয় সেক্ষেত্রে আমরা দেখছি যে যে আমরা সমীকরণ ধরে নিয়েছিলাম যে এস সারফেসের ক্ষেত্রে যে সম্পর্কটি ছিল সেটির সাথে আমাদের এ সিস্টার সারফেসের সম্পর্ক নিয়ে আমরা উভয়কে যদি আমাদের অর্থগোনাল ধরে নেওয়া হয় এবং একটি সম্পর্ক আমাদের জিনিস ছিল এখানে যে আমরা যে সম্পর্কগুলো পেয়েছিলাম নন কনফর্মাল যেটা বলা হয় সেটা আমরা জানি যে ই ই স্টার ইকুয়াল টু এফ এফ স্টার ইকুয়াল টু জি জি স্টার এটি এটি কনফর্মাল সম্পর্ক এবং আমার এই টিশার্টের যে থিওরেম সেটি হল নন কনফর্মাল অর্থাৎ এটি হোল্ড করবে না অর্থাৎ এটি যদি নট হোল্ড হয় তাহলে আমার ডিসক্রিমিনেন্ট অর্থাৎ ডি এর মান কখনই জিরো হবে না কারণ সমীকরণগুলি আমাদের কিছুটা এরকম ই এফ স্টার মাইনাস ই স্টার এফ আমরা যদি এখান থেকে কল্পনা করি ই এফ স্টার ইকুয়াল টু ই স্টার এফ কিন্তু আমাদের এটি সমান হবে না এটি সমান হবে না তার মানে ই স্টার ই এফ স্টার নট ইকুয়াল টু ই স্টার এফ এটি সমান যেহেতু হবে না কাজেই আমাদের এই নিশ্চয়কের মানও কখনই শূন্য হবে না সেক্ষেত্রে আমাদের অরিজিনালি নিশ্চয়কের মান গ্রেটার দ্যান জিরো হবে পজিটিভ মান দেবে এখান থেকে আমার আরও সম্পর্ক জানি এফ জি স্টার মাইনাস জি এফ স্টার জি এগুলোও সমান হবে না যার কারণে ডি এর মান শূন্য হবে না সেক্ষেত্রে আমরা বলতে পারি কি যেহেতু এদের ভ্যালুগুলি অর্থাৎ এই ডিসক্রিমিনেটের যে মানটি আমাদের গ্রেটার দ্যান জিরো সেক্ষেত্রে আমাদের মূলগুলি হবে ধনাত্মক এবং পৃথক পৃথক অসমান তো আজকের আলোচনা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ